কথা ছোট করো মন চলে বসে গেছে এক ঘন্টা ধরে এই ওইখানে এক ঘন্টা ধরে বাস ওটা দেখা যাচ্ছে ডাব দিয়েছি ফোনটা আইছে আইছে দাদা মানুষ হ্যাঁ আজম দা আজম দা এই সময় তো ঠিক নেই বলবেন মাছের গন্ধ আয় দিয়া রাস্তা যেমন বাড়া গেছি তো আল্লাহু আকবার দিব নাকি দাও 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 এই মানে সিটাটা মার মুই বিরক্ত করে মাথা হানা উঠুনবা মারে
মিলেই থাকবো এক গেলে নিয়ে ব্যাগটা আর হতো না আর হাতটা দিয়ে ফেলাই তুমি মারো তো আমি ভাই ফাইনাল ভাই কিন্তু আমি কথার বুঝতে চাই তো এই সারা আপনার কোনো সমস্যা নেই ওরে দাহাজি দেখে তো নিচে থেকে নাও দাও বলে তোমার ধরে দেব দুই কেজি বলি এক হাজার দিতে দিতে না এটা এক কেজি মেরা এক পাঁচশো করে মারতে হবে वड्डी लावे ना छोटे छोटे ओ अगे सटन के वड्डी आएगी तो छोटे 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 कौन हाँ रोलिंग बुलाए कि वो अगे चढ़ता बहुत रहा छोटियाँ छोटियाँ कोंगा ना মেলা ধরা যায়
शाजी बची, अक बचावी, थोड़ा साइड पे हो जा।